সবাইকে ইনস্টিটিউটে স্বাগতম। আজকে আমরা একটা আনসিন ফেসেস নিয়ে আলোচনা করব। রিড দ্য ফলোইং নিউজ আর্টিকেল। নিচের আর্টিকেলটা আমাদেরকে দেখতে হবে অ্যাবাউট দ্য রিসেন্ট ফ্লাড। সম্প্রতি সময়ে আমাদের এই এলাকাতে যে আকস্মিক বন্যা হলো ওটা সম্পর্কে ইন বাংলাদেশ অ্যান্ড আনসার দ্য কোয়েশ্চেন দ্যাট বিলো। তারপর এটার উপর ভিত্তি করে নিচে যে প্রশ্নগুলো রয়েছে ও প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। সবাই এখানে দেখো, ফ্ল্যাশ ফ্লাড শব্দের অর্থ হচ্ছে আকস্মিক বন্যা, মানে হঠাৎ করে যে বন্যাটা হয় ওটাকে কি বলা হয়? আকস্মিক বন্যা হয়। যেমন কিছুদিন আগে নোয়াখালী, তারপর হচ্ছে ফেনী, কুমিল্লা একটা আকস্মিক বন্যা হলে এটার উপর ভিত্তি করে দেখো, অন আগস্ট 24 বলা হচ্ছে আগস্ট 2024 সালে হেভি রেইনফল, অনেক বৃষ্টিপাত, কাফল উইথ এ সার্জ অফ ওয়াটার, কয়েক সপ্তাহের মধ্যে পানির পরিমাণ বৃদ্ধি গেল রিলিজ ফ্রম এ ড্যাম ইন ইন্ডিয়ার ত্রিপুরা থেকে তাদের বাঁধের পানি ছেড়ে দেওয়া হলো। রেজাল্টেড ইন সিভিয়ার ফ্লাডিং, এর ফলে ভয়ানক একটা বন্যা সৃষ্টি হলো। অ্যান্ড এফেক্ট মোস্ট এরিয়া ইন নর্থ ইস্টার্ন, আর এটা প্রভাবিত করেছে আমাদের উত্তর পূর্ব অঞ্চলকে। অ্যান্ড সাউথ ইস্টার্ন হচ্ছে দক্ষিণ পূর্বাংশ বাংলাদেশ। তাহলে যে আকস্মিক বন্যাটা হলো, এই আকস্মিক বন্যা বাংলাদেশের উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্বাংশকে অনেক ক্ষেত্রে প্রভাবিত করলো। ইট মার্কস ওয়ান অফ দ্য মোস্ট ফ্লাড ইভেন্টস ইন রিসেন্ট হিস্ট্রি। সম্প্রতি সময়গুলোতে এটা সবচেয়ে বড় বন্যা। সম্প্রতি সময় না, এই অঞ্চলে সাধারণত স্বাধীনতার পর থেকে এত বড় বন্যা হয়নি, দেখা যায়নি, কিন্তু এই সময় যে বন্যাটা ঘটলো। দ্য ডিস্ট্রিক্ট মোস্ট সিভিয়ারলি, বলা হচ্ছে যে এই বন্যাগুলো দেখো, দ্য ডিস্ট্রিক্টস মোস্ট সিভিয়ারলি ইনফেক্টেড ইনক্লুড, যে এলাকাগুলো আক্রান্ত হলো এর মধ্যে নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম অ্যান্ড মৌলভীবাজার। সবচেয়ে বেশি আক্রান্ত হলো এই জেলাগুলো। এটা কিন্তু কোশ্চেন আছে তোমার, কোন জেলাগুলো সবচেয়ে বেশি আক্রান্ত হলো? তার স্যারের সাথে বলো, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, মৌলভীবাজার, এই অঞ্চলগুলো সবচেয়ে বেশি আক্রান্ত হলো। দেখো, দ্য ফ্লাডিং হ্যাজ সাবমার্স, বলা হচ্ছে যে এই বন্যার ফলে সব কিছু নিমজ্জিত হলো। সাবমার্স শব্দের অর্থ হচ্ছে প্লাবিত হওয়া। সাবমার্স শব্দের অর্থ কি? প্লাবিত হওয়া। প্লাবিত হওয়া। দেখো, দ্য ফ্লাডিং হ্যাজ সাবমার্স রুরাল রোড, বলা হচ্ছে যে এই বন্যাটা আমাদের গ্রামের রোডকে আক্রান্ত করলো। এগ্রিকালচার ফিল্ডস, আমাদের কৃষি জমিকে আক্রান্ত করলো। ফিশ পন্ড, বলা হচ্ছে যে পুকুরে যে মাছ রয়েছে ওই পুকুরগুলো আক্রান্ত হলো। ডিসরাপ্টিং এসেনশিয়াল অ্যাক্সেস, এবং এটা দ্বারা আরও আমাদের যে প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, ওগুলো আক্রান্ত হলো। অ্যান্ড সিভিয়ারলি ইম্প্যাক্ট ইন লোকাল লাইভলিহুড, এবং স্থানীয় জনজীবন বিধ্বস্ত হলো। দ্য ডিজাস্টার হ্যাজ এফেক্ট অ্যান্ড এস্টিমেট 2,97,852 হেক্টরস অফ ক্রপস, বলা হচ্ছে যে এই বন্যার ফলে আমাদের অনেক এলাকা প্রায় 2,96,852 হেক্টর কি আক্রান্ত হলো। ইনিশিয়াল অ্যাসেসমেন্ট এস্টিমেট, প্রথমে এটা দেখা হলো দ্যাট ফাইন্যান্সিয়াল লসেস ইন ফিশারিজ অ্যাট $122 মিলিয়ন, বলা হচ্ছে যে ফাইন্যান্সিয়াল লস, মাছের ক্ষতি হচ্ছে প্রায় 122 মিলিয়ন, অ্যান্ড লাইভ স্টক $34 মিলিয়ন, এবং লাইভ স্টক জাতীয় যে ক্ষতিগুলো এগুলো প্রায় 34 মিলিয়ন ক্ষতি হলো। এক্সপার্ট বিলিভ দ্যাট, বলা হচ্ছে যে যারা বিশেষজ্ঞ রয়েছে তারা দেখলো দ্যাট দ্য সাডেন হেভি রেইনফল কজ বাই লো প্রেশার এরিয়া বাই দ্য বে অফ বেঙ্গল, এটা হচ্ছে বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে এটা ঘটলো। দেখো, এখানে একটা ওয়ার্ড আছে লো প্রেশার শব্দের অর্থ হচ্ছে নিম্নচাপ। দেখো, কাফল্ড উইথ আপস্ট্রিম ওয়াটার ফ্রম ট্রান্সবাউন্ডারি রিভার্স লিড টু দ্য ফ্লাড সিচুয়েশান ইন দ্য কান্ট্রি, বলা হচ্ছে যে এটার প্রভাবে এই বন্যাটা, নিম্নচাপের প্রভাবে বন্যাটা হলো। সিমিলটেনিয়াসলি, একই সাথে, স্যারের সাথে বলো, সিমিলটেনিয়াসলি। এটা শব্দের অর্থ হচ্ছে তোমার স্বতঃস্ফূর্তভাবে। দেখো, দ্য ওপেনিং অফ দ্য ড্যাম অফ ডামপুর হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট, এবং ভারতের একটা বাঁধ রয়েছে যেটা হচ্ছে দেখো ডাম্বুর হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট ইন ইন্ডিয়া স্টেট অফ ত্রিপুরা ইজ অলসো অ্যাট্রিবিউটেড, তারা এখানে কি করলো? এটা আবেদন করলো।
তাহলে দেখো হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট ইন দ্য ইন্ডিয়ান স্টেট অফ ত্রিপুরা ইজ অলসো অ্যাট্রিবিউটেড টু দ্য ফ্লাড। তারাও এই বন্যায় অবদান রাখলো, মানে এই বন্যায় তাদের একটা কি বড় একটা কি বিশাল একটা বিষয় রয়েছে। এটাকে বলছে ডাম্পুর হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট। দেখো অলদো ইন্ডিয়ান মিডিয়া রিপোর্টেড দিস, যদিও ইন্ডিয়ান মিডিয়া এই কথাগুলো বললো, তাদের এই বার্তা ছেড়ে দেওয়ার কারণে আমাদের এই এলাকা বন্যা হলো। দ্য ইন্ডিয়ান গভর্নমেন্ট লেটার ডিনাইড ইট, কিন্তু ইন্ডিয়ান সরকার পরবর্তীতে তারা এটা কি করলো, প্রত্যাখ্যান করলো। দেখো ডিনাই শব্দের অর্থ হচ্ছে কি অস্বীকার করা। তারপর হচ্ছে তাহলে ইন্ডিয়ান গভর্নমেন্ট অর্থাৎ এটা তারা কি তারা এটা স্বীকার করলো না। এরপর দেখো বাংলাদেশ লোকাল অ্যান্ড ইন্টেরিয়াম গভর্নমেন্ট, বাংলাদেশের স্থানীয় এবং ইন্টেরিয়াম গভর্নমেন্ট। ইন্টেরিয়াম শব্দের অর্থ আমাদের বর্তমান যে উপদেষ্টা মণ্ডলী নির্বাচনকালীন ইন্টেরিয়াম গভর্নমেন্ট বলা হয়। অ্যাকুজ ইন্ডিয়া অফ রিলিজিং ওয়াটার ফ্রম দ্য ডাম্পু ড্যাম উইথ নো পিরিয়র ওয়ার্নিং। তারা কোনো পূর্ব সতর্কতা ব্যতীত তারা পানি ছেড়ে দিল, যার ফলে আমাদের এখানে আকস্মিক বন্যা হলো, আমাদের অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হলো। এরপর দেখো প্লেস ফ্লাড, এই যে আকস্মিক বন্যা, তার সাথে বলো প্লেস ফ্লাড শব্দটা তো আকস্মিক বন্যা মানে হঠাৎ বন্যা হওয়া। দেখো এই অ্যাগেন প্রোভাইড দ্য ইনডোমিটেবল ক্যারেক্টার অফ দ্য পিপল অফ বাংলাদেশ অ্যাজ পিপল ফ্রম অল ওয়ার্কস অফ লাইফ পার্টিসিপেট ইন ভলেন্টারি অ্যাক্টস। বলা হচ্ছে যে আকস্মিক বন্যা বাংলাদেশের সকল পেশার লোক একই সাথে তারা এখানে অংশগ্রহণ করলো, যার অবস্থান থেকে যেভাবে সাহায্য করার দরকার তারা ভলেন্টারি পার্সন হিসেবে, স্বেচ্ছাসেবী হিসেবে তারা ওখানে কি এই অঞ্চলের মানুষদের তারা সহযোগিতায় এগিয়ে আসলো। এখানে দেখো কিছু কোয়েশ্চেন আছে, ট্রু ফলস। প্রথম হচ্ছে দ্য ফ্লাড এফেক্ট দ্য সেন্ট্রাল এরিয়া অফ বাংলাদেশ, বাংলাদেশের মূল অঞ্চলে মানে সেন্ট্রাল এরিয়াতে আক্রান্ত করলো। এটা না, বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল বা উত্তর দক্ষিণাঞ্চল ওই যে অঞ্চলটা কি আক্রান্ত করলো, এটা ফলস হবে। ওকে, পরেরটা দেখো ইট ইজ ওয়ান অফ দ্য ওয়ার্স্ট ফ্লাড ইন রিসেন্ট হিস্ট্রি, সম্প্রতি সময়গুলোর মধ্যে এটা সবচেয়ে বড় বন্যা। এটা ঠিক আছে, এটা সত্য, সম্প্রতি সময়গুলোর মধ্যে এটা সবচেয়ে বড় বন্যা। তারপর 3 নম্বর কোশ্চেন দেখো দ্য ডিস্ট্রিক্ট সিভিয়ারলি অ্যাফেক্ট দ্য বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ভোলা ইটিসি, অর্থাৎ এই অঞ্চলগুলো সবচেয়ে বেশি আক্রান্ত হলো না, এটা সত্য না। এখানে আক্রান্ত হচ্ছে দেখো নোয়াখালী, কুমিল্লা, লাক্সপুর, ফেনী, চট্টগ্রাম, এটা হচ্ছে কারেক্ট আনসার। এরপর দেখো ইট হ্যাজ এফেক্ট অ্যাবাউট 3 লাখ হেক্টরস অফ ক্রপস, প্রায় 3 লাখ হেক্টর কি ফসলি জমি ধ্বংস করে দিল, এটা সত্য। তারপর দেখো দ্য ওয়াটার সার্চ ফ্রম ড্যাম ইন আসাম টু, আসামও আক্রান্ত করলো না। এরপর হচ্ছে দেখো বি নাম্বারে বলা হচ্ছে যে এই কলামের সাথে বি কলামে তোমার শব্দগুলো মিলাতে হবে। প্রথমে দেখো দ্য প্লেস ফ্লাড শব্দটা হচ্ছে আকস্মিক বন্যা, এটা কখন হলো, অগস্ট 2024। বলা হচ্ছে যে অগস্টের, তাহলে দেখো প্রথমটা আছে প্লেস ফ্লাড শব্দ আকস্মিক বন্যা, এটা অগস্ট 2024, আগস্টের 2024 সালে হলো। রাকিব বলো তো এই আকস্মিক বন্যাটা কত সালে হয়েছে? গুড। তারপর লাইভ স্টক ফাইন্যান্সিয়াল লস, এটা হলো হচ্ছে প্রায় $34 মিলিয়ন। তুমি বলো এটা কত, মানে কত ক্ষতি হলো, কত মিলিয়ন ডলার? 34 মিলিয়ন ডলার। তাহলে লস ইন ফিশারিজের ক্ষতি হলো প্রায় $122 মিলিয়ন। তুষার বলো ফিশারিজ কত ক্ষতি হলো? $122 মিলিয়ন। ওকে, এরপর দেখো ডাম্বুর হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট, এটা কোথায় গেলো? ত্রিপুরাতে। কোথায় ডাম্পুর হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট, কোন জায়গায়? ত্রিপুরাতে। গুড। দ্য ইন্ডিয়ান গভর্নমেন্ট তারা কি করলো, এটা অস্বীকার করলো, ডিনাইড। তাহলে এটা সামি বলো দ্য ইন্ডিয়ান গভর্নমেন্ট এটা কি করলো, অস্বীকার করলো, মানে এটার ইংলিশ শব্দ বলো ডিনাইড, অস্বীকার করা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।